কেমন লাগলো জানিও। এই ভিউটা জাস্ট রুবি হসপিটাল থেকে 10 মিনিট ডিস্টেন্সে। তোমার ঘরে বসত করে কয় সোনা মনে জানো না। আমাদের আজকে বা দুদিন ধরে কি লাক চলছে, কিরণ আমাদের রান্না করে খাওয়াচ্ছে। এই হোয়াইট গ্রেভিটায় এরকম করে ঠিক 3 বার ডিপ করব। নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস খুব এক্সাইটিং যাবে, সেটার একটা চ্যাপ্টার এই সপ্তাহের মধ্যেই দেখতে হবে তোমরা। এই বক্সটার মধ্যে এমন একটা জিনিস আছে যেটা থাকলে হয়তো লাদাখ ট্রিপে এতটা কষ্ট হতো না। চলো খোলা যাক। এইটা হচ্ছে সেই জিনিসটা। হ্যাঁ, থ্যাংক ইউ। জানি না কে অর্ডার করেছে, কিরানই হবে। কি অর্ডার করেছে? এটা ধোসা মনে হচ্ছে আমার। ধোসা। দুপুর 2:10 বাজছে। সকাল থেকে কিছু জিনিস ছিল, সেগুলো কমপ্লিট করলাম। ব্রেকফাস্ট করা হয়নি, কিরণের সাথে কথা হচ্ছিল বাদশা, তাই জন্য হয়তো ধোসা পাঠিয়ে দিয়েছে। বাট ব্যাপারটা হচ্ছে আমাকে খুব তাড়াহুড়ো করে খেতে হবে, কারণ তাড়াতাড়ি করে বেরোতে হবে। ব্রাইট সানডে আজকেও। খেলাটা না করার একটাই কারণ হচ্ছে আজকে সানডে, নিচে প্রচুর লোকজন থাকবে অ্যান্ড আমি গাঁ করে যে ব্লগ করবো সেটা শুনতে পাবে। যাই হোক এই যে মা, ইফ ইউ ওয়াচিং দ্য ভিডিও, তোমার কিচেন কাঁদছে তোমায় ছাড়া। আজকে এই যে পাঠিয়েছে হচ্ছে মশালা ধোসা, আর পাঠিয়েছে হচ্ছে দহি বড়া, যেটা হচ্ছে ঠান্ডা করতে দিয়েছি। আমি জানি না, আমি নট শিওর যে ওই ধোসাটা খাওয়ার পর আর খেতে পারবো কিনা। ব্যাপারটা হচ্ছে আজকে কথা ছিল হচ্ছে বেরেলিটা আনতে যাওয়ার, কারণ বেরেলি রেডি হয়ে অদেশদের কাছে দাঁড়িয়ে আছে। তো আজকে হচ্ছে ওরা সানডে 2টো অবধি খোলা থাকে, অ্যান্ড আমারই দোষে একটুখানি লেট হয়ে গেছে সকালটা, কারণ কালকে রাতে লেট করে এসেছিলাম। তো আজকে থেকে আবার স্কেডিউলটা ঠিক করে নেব। তো ওই জন্য আজকে যাওয়া হলো না, কালকে সকালে নিয়ে আসবো। তো এখন প্ল্যান করছি, ইচ্ছা করছে বাইক, যেহেতু মাইন্ড বানিয়েছিলাম যে বাইক চালাবো, তো ভাবছি যে জিটিটাকে নিয়ে একটুখানি বেরোই আর একটুখানি রাইড করি। এই হচ্ছে সেই মাউন্টটা যেটা থেকে হচ্ছে 360 ভেতরে স্ক্রুটা আটকে গেছে। তো এই ওপরটা তো পুরো ওয়েস্ট, তো আমার কাছে এক্সট্রা একটা ছিল, ভালোই হলো। এইটাকে আমি চেঞ্জ করে এটা লাগিয়ে নেবো, অ্যান্ড বাকি ওই জন্য কিছু ফেলি না আমি। কখন কি লেগে যায় আমরা কেউ জানি না। রাইট গাইজ, ঘড়িতে বাজছে 4টে। যদিও টাইম এখনও আছে আমার কাছে। একটা জায়গা আমি ভেবেছি, যেটা অনেক বছর আগে আমি ডিসকভার করেছিলাম। মানে অ্যাকচুয়ালি শ্যুটিংয়ের জন্য আমাকে নিয়ে গিয়েছিলো। কাজললতা করতাম যখন 2017-তে, ঠিক আরবানার হেরিটেজ কলেজের পেছনটায় আছে জায়গাটা, খুবই সুন্দর। দেখা যাক, আজকে প্ল্যান করছি আমি কিরণকে পিক করে এখন ওখানে যাবো। ও তার আগে চলো, যেটা তখন দেখাচ্ছিলাম, একটুখানি হাওয়াগুলো দিয়ে দিই। এটা হচ্ছে 11 গ্যালাক্সি কর্ডলেস টায়ার ইনফ্লেটার, যেটা গাড়িতে আমার ছিল, যেটা ভিডিও শুরুতে বললাম। ওটা গাড়িতে কানেক্ট করতে হতো, আর অনেক রকম ঝামেলা ছিল। দেখো, এখনও যদি আমি করতে হতো, গাড়ি চাবি নিয়ে নামতে হতো, গাড়ি অন করতে হতো, কানেক্ট করতে হতো। তাই জন্য আমি ভাবলাম ট্রাভেল করার জন্য একদম ওয়্যারলেসটাই কিনে নিই। এটা বেসিক্যালি চার্জে চলে। তুমি দেখো, 2টো পোর্ট রয়েছে, এটা দিয়ে তুমি চার্জ করে নিতে পারো। অ্যান্ড 3 থেকে 150 PSI অবধি এটা টায়ার প্রেশার, মানে টায়ার ইনফ্লেট করতে পারে। তো আমার বাইকে যেমন 32 লাগে আর পেছনে 36 লাগে, খুব ইজিলি। দেখো, আমি দেখাচ্ছি। প্রথমে টায়ারের জায়গাটা খুঁজতে হবে, যেটা হচ্ছে উপরে আছে, তাই জন্য আমাকে বাইকটা একটু পিছোতে হবে। খুব ইজিলি এরকম করে ধরে জাস্ট আটকে দেবো এটাকে। আমার 36 লাগবে, আমি এটাকে অন করব। অন করে আমার ডিজায়ার্ড PSIটা দিয়ে দেবো, অ্যান্ড আমি অন করে দেবো। এই দেখো, আমার পেছনে এই সামনের চাকাটা 32 লাগে, 32 হয়ে গেল। 32 করে দিয়েছি, অ্যান্ড অন করে দেবো। আমি অন করে দিলে দেখো একটু একটু করে বাড়ছে। দেখো, জাস্ট 5 সেকেন্ডের মধ্যে 32 হয়ে গেল। তো এটা প্রচণ্ড হ্যান্ডি একটা জিনিস, আর প্রচণ্ড কাজের একটা জিনিস। কখনও কোথাও যদি হাওয়া কমে যায়, হয়ে যায় রাস্তায়, ব্যাগ থেকে এইটুকু জিনিস জাস্ট ব্যাগে ফিট হয়ে যাবে আরামসে। ব্যাগ থেকে বের করো, হাওয়া দিয়ে দাও, অ্যান্ড বেরিয়ে যাও।
আগারও গ্যালাক্সি কর্ডলেস টায়ার ইনফ্লেটারের মধ্যে আছে 2x2000 mAh এর ব্যাটারি, পাওয়ার ব্যাংক, এলইডি লাইট, যেটা রাস্তায় অনেক রকম এমার্জেন্সি সিচুয়েশনে তোমাদের কাজে আসতে পারে। রিচার্জ করার জন্য টাইপ সি পোর্ট আছে অ্যান্ড সাথে কেবলও দিয়ে দিয়েছে। ডিজিটাল ডিসপ্লে অ্যান্ড মাল্টিপল নজলস আর এয়ার টিউবও আছে। মেশিনটা ডিজায়ার্ড পিএসআইতে পৌঁছে গেলে অটোমেটিক্যালি শাট অফ হয়ে যাবে। এটার একটার ফুল চার্জে তুমি 4 থেকে 5 বার একটা গাড়ির টায়ারে হাওয়া দিতে পারো। মিনি গেট পাওয়ারফুল। পেছনের চাকাটায় যখন করছিলাম না, আমি ভাবছিলাম যে কী হলো, হচ্ছে না কেন। বেসিক্যালি কী হয়েছে, পেছনের চাকাটা 36ই আছে আর 36ই ডিজায়ার্ড পিএসআই, তাই জন্য কোনো কিছু করছিল না। তাই এতটাই মানে মেশিনটা ভালো আর কি। তো প্রথমে ভেবেছিলাম যে কী হলো, ভুল মানে বাজে প্রোডাক্ট পেয়ে গেলাম নাকি, বাট এরকম কিছু নয়। সো স্পেশালি যারা আমার মতো স্পোক হুইলের বাইক ইউজ করো তাদের জন্য খুবই ভালো। তো অ্যামাজন লিঙ্কে দিয়ে রাখবো, ওখান থেকে চাইলে তোমরা কিনে নিতে পারো। ট্রাভেল করো বা বাইকে ধরো তোমাদের সেলসের কাজ আছে, দূরে দূরে যাও, তোমরা এটা পকেটে বা ব্যাগে রেখে দিলে খুবই ইউজফুল একটা জিনিস। চলো বেরোনো যাক। অলরাইট, সব কিছু করে রেডি হতে হতে বেজে গেল হচ্ছে 4:15। এখনই মাথায় এলো বেকার ওদিক থেকে যাবো যখন চলো শুরু করে না দিয়ে ওদিক দিয়ে শর্টকাট দিয়ে বেরিয়ে যাবো। যারা ওই ব্লগটা দেখেছিল যখন কিরণের গাড়িটা সার্ভিস করতে নিয়ে গেছিলাম এই দিকেই, তারা জানো যদি হয়তো কি রাস্তা আছে ওদিক দিয়ে ফটাফট পৌঁছেও যাবে। কিরণ নেমেছে না, নেমেছে না। চল, তোকেই একটা জায়গা দেখাবো বলে নিয়ে যাচ্ছি। টাইম হচ্ছে 4:40। হোপ করছি যেন 20 মিনিটে পৌঁছে যায়। এই লেফটটা তো হোপ করছি 20 মিনিটে পৌঁছে যাই, তাহলে একটু লাইটের মধ্যে জায়গাটা দেখতে পাবো আর তোমাদেরও দেখাতে পারবো। ওরে বাপরে, টাটা সার্ভিস সেন্টার সেই এসে গেছে অ্যান্ড ব্যাপক অফরোডিং। আগের দিন ফ্যামিলিতে বুঝতে পারছিলাম না, জিপিতে বুঝতে পারবো। চাপ আর কিছুই না। হে ভগবান, আর একটু লাইট দিয়ে দাও শুধু একটুখানি, যাতে ড্রোনটা ওড়াতে পারি, ড্রোন শট দেখাতে পারি তোমাদের। এই দিকটা হচ্ছে ঘুরবি চলে যায়, এই হচ্ছে আরবানা। আমরা যাবো স্ট্রেট। তোমরা গুগল ম্যাপ ধরে যদি আসো তাহলে লোকেশন মারবে হচ্ছে হেরিটেজ কলেজ। তারপর হেরিটেজ কলেজ যখন পৌঁছে যাবে তারপর থেকে আমি দেখাচ্ছি তোমাদের। অলরাইট, এই যদি হেরিটেজ কলেজ হয়, এটা পিএনবির এটিএম দেখবে, ওখান থেকে রাইট নিয়ে নেবে। দেখবি এটা মজা। রাইট, এই হচ্ছে সেই জায়গা। এখন অনেকটাই লোকালিটি হয়ে গেছে, লোকজন বেড়ে গেছে, বাট এই হচ্ছে সেটা। এটা হচ্ছে আরবানার পেছনটা। আগে খুব সুন্দর ছিল, এখন লোকজন হয়ে একটুখানি ভিড়ভাট্টা হয়ে গেছে। ওই দেখো সোজা প্লেন যাচ্ছে, ওই যে আমাদের বাইক রাখা ওখানটা। এখানে ডগি নট সো ফ্রেন্ডলি, Very friendly. Dude, what the fuck is that? Is it a snake? কই এটা? Yeah. না রে, ওদের মাঝিদেরই কিছু একটা হবে। বাট এখানে সাপ থাকাটা খুব ওটা অবাক হবো না থাকলে। ড্রোনটা তো দিয়ে যা। I'm scared of it. এই জায়গাটায় হচ্ছে শ্যুট করেছি আমি অনেক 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 বছর আগে। তখন এসব কিচ্ছু ছিল না, মানে এই ঘরটা ছিল, পেছনের ঘরটা আই গেস ছিল না।
আমার মনে আছে এইখানটা দাঁড়িয়ে একটা পোস্টারও আছে আমার, সুন্দর বেশ। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা। একজনের ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনের ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয়। আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয় সোনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা। এদিকটা কেমন লাগলো জানিও, কেমন লাগলো? অতটা সুন্দর নেই যতটা আমি যখন এসেছিলাম ততটা সুন্দর ছিল, হয়তো শীতকাল ছিল ওই জন্য ভালো লাগছিল, বাট ঠিক আছে এখন। হ্যাঁ মানে না আগে কি ছিল, আগে একদম ফাঁকা ছিল, একটা মানুষ দেখা যেত না, তখন এসে এখানে কি বলে কিছু খাওয়া দাওয়া নিয়ে এসে বসো আড্ডা মারো, ওই জন্য ভালো ছিল। এখন লোকজন হয়ে গেছে, গাড়ি ঘোড়া এত হয়ে গেছে, তো ওই ফিলটা চলে গেছে। কি হ্যাঁ আয় নিচে নিচে আয়, সাপ এখানে উঠবে না, সাপ উঠলে যেখানে দাঁড়িয়েছিস ওইখানে থাকবে, নিচে আয়। এ দেখ দেখবি কত মাছ। তোমাদের মধ্যে যারা একটুখানি এ থেকে দেখছো তারা ভাবছো যে কী বলে এরা এমন এত অবাক হচ্ছে কেন এসব দেখে, আমরা তো রোজ দেখি, বাট আমরা রোজ দেখি না, না আমরা সিমেন্ট আর ওই কংক্রিটের মধ্যে থেকে থেকে, তাই জন্য আমাদের একটুখানি দূরে যদি মানে আমাদের এটা পেতে গেলে অনেকটা ট্রাভেল করতে হয়। বাট আমি একটা এমন জায়গা দেখালাম যেটাতে একটুখানি মানে ঠিক রুবির পেছনটায় 10-15 মিনিট ডিস্টেন্সে এসে যদি একটুখানি ফিল নিয়ে যাওয়া যায়। ঠিক আছে, চাইলে আসতে পারো, শীতকালটা প্রেফারেবলি শীতকালে আসতে পারো। কি এখানটা ঠিক আছে, আসবো ওই দিন শাড়ি পরে। তুই শাড়ি পরবি, আমি কেন শাড়ি পরবো ভাই? আমি এই জায়গাটা আসলে পাগলা হয়ে যাবে। আমি চেয়েছিলাম সবাই মিলেই আসি, তো দেরি হলো, তো ও কোথায় আটকে থাকলো। কেমন লাগলো জানিও এই ভিউটা, বাকিটা জানি না, বাট এই ভিউটা পয়সা বসুল আছে। সামনে আরবানা দেখতে পাচ্ছ, এটা এই ভিউটা জাস্ট রুবি হসপিটাল থেকে 10 মিনিট ডিস্টেন্সে। রাইট 5:20 মতো বাজে, অন্ধকার হয়ে গেছে, আর আমরাও এখান থেকে বেরিয়ে যাব। যারা আসবে তারা সানলাইট অবধি বিকেল ওই অবধি থেকো, তার বেশি থেকো না, কারণ আমি জানি না, বাট তাও সেফ থাকা বেটার। কি বলছিস? ইনফ্যাক্ট ওই জায়গাটায় তুই আমার সাথে গেছিলি। একটা জিনিস বলতেই ভুলে গেছি, হেরিটেজের পাশ দিয়ে যখন রাস্তাটা দেখালাম ঢোকার সময়, ওই রাস্তাটাকেই জাস্ট ফলো করবে, কোনো ডান দিক বাঁ দিক কোনো রাস্তায় ঢুকবে না, ওই রাস্তাটাকেই ফলো করবে, দেখবে দুপাশে একপাশে আরবানা দেখতে পেয়ে যাবে, ওই বড় ঝিলটা যেখানে ড্রোন ওড়ালাম, আর বাঁ দিকে যেটা প্রথমে দেখালাম ওই ঝিলটা পেয়ে যাবে। আরে ভাইয়া খোলা তো পেছনে, কেউ থাকলে পালিয়ে যাবে। হ্যাঁ কি করব, চল। हटो भैया जाने दो भैया। चिमटी काटছিস কেন? আমার গ্লাভস, এক্সকিউজ মি এক্সকিউজ মি। অলরাইট, জিটিকে এখানে ছাড়লাম, আমরা এসেছি হচ্ছে ক্যানিস্টার ক্যাফে, কারণ আমার একটুখানি কফি খেতে ইচ্ছা করছে। অলরাইট, 6:10,
সরি 6:05 এই আলোটা ইউজ করি, ভালো লাগবে। যাই হোক, কী বলে, ওখান থেকে ঘুরে টুরে এলাম অ্যান্ড সন্ধ্যে লাইটটা নামার পরেই না ঠিক মনে হলো এক আর্মি মশা আমাদের ছেঁকে ধরলো। সন্ধ্যেবেলা লাইট পড়ার আগে কেটে পড়বে, মানুষের ভয় না থাকবে, মশার ভয় থাকবে। তো এখন এখানে এলাম, আমি একটা কফি খেতে খুব ক্রেভিং হচ্ছিলো কফি খাওয়ার। আমি কফি নিলাম আর কিরণ একটা কি ভুলভাল খাবার নিয়েছে, মানে স্যালাড। অ্যান্ড কিরণ রাতে রান্না করবে অ্যান্ড ভেবো না যে আমার জন্য করছে, বন্ধুর জন্য করছে, আর আমরা ফালতে খাবো না। তারপর লোকজন বলবে যে রোজ রোজ কি কিরণের বাড়িতে খাচ্ছ। না, কখনোই নেই। এসব কি বলা আছে? খাওয়া নিয়ে কখনো এরকম বলতে নেই। খাওয়ার সবার, শুনতে পাচ্ছি না কিছু। খাওয়ার সবার হয়। কি রান্না করবি বল? হোয়াইট চিকেন আর পরোটা। হোয়াইট চিকেন আর পরোটা? না, ওটা রুটি দিয়ে ভালো লাগে। তুই বানাস রুটি? না, রুমালি রুটি নিয়ে আসবো। হোয়াইট চিকেন আমি তাহলে পরোটা বানাবো, তখন কিন্তু ইয়ে করবি না। হোয়াইট চিকেনটা রুমালি রুটি দিয়ে ভালো লাগবে, সবাই রুমালি রুটি খাবো, যাতে কোনো রিগ্রেট না হয় পরে। আমি পরোটা বানাবো, তুই ও মাই গড, আমি আইস আমেরিকানো অর্ডার করেছি যেমন বললাম, অ্যান্ড কি লাগছে দেখো কফিটা, একদম চাই। লেট মি টেক আ সেলফি। টিং টিং। কিসের সেলফি? খাবি না কিন্তু, খাবি না কিন্তু, তোকে ড্যাডির দিব্যি রইল, তুই খাবি না। আর খাবে না দেখো। हो गया, अब तुम्हें पी लूं। কফির মধ্যে লেবু কইছিল কেন রে? তুই কেমন দিয়েছিস? সরি, ফিরে এসছি, শায়ন তো ফিরে এসছে। ভাই আন্ডার এস্টিমেট করছিলাম, বাট দেখতে তো ভালোই লাগছে। অ্যান্ড আমার যেহেতু কোনো দিব্যি দেয়নি, তাই আমি আগে খাবো। গুড। গাইস, তোমরা বলতে পারবে এর মধ্যে কোন চোখটা কিরণের? একদম ঠিক, একদম ঠিক। আর তোর কোনটা বলতো? আমারটা না, একদমই ওটা না, আমারটা দেখাচ্ছি আমি। আমারটা হবে এইটা। বাবা, নিজেকে কি এটা ভাবে? চল। A few moments later. আমি ঘুরে আসছি, টাটা। টাইম বলে দিই তোমাদের 7:15, পৌঁছতে আমার 15-20 মিনিট লাগবে, যদি না ট্রাফিক থাকে। রানিদার সাথে ফটাফট কাজটা মেটাবো, তারপর এখানে ফটাফট ব্যাক করবো। 2000 years later. রাইট, থামস আপ নিয়ে নিয়েছি, রাতে মশলা থামস আপ বানাবো বলে লেবু লেবু নিয়ে নিয়েছি, আইসক্রিমের টাব নিয়ে নিয়েছি, বাকি শুধু হচ্ছে জলজিরা। জলজিরা কোথায় পাওয়া যায়? বাইক পার্ক এখানে। লেটস গো, লেটস গো। সব কিছু করে মেটাতে মেটাতে 9:35 হয়ে গেল, এসে গেছি। আর কিরণের পেছনে লাগবো ভাই, আমি লাগবো না, আমি লাগবো না, আমি লাগবো দায়িত্ব নিয়ে। চলো যাওয়া যাক। খুলেই রেখেছে দরজাটা। আসবো? এই দাঁড়া, পারমিশন নে। আসবো, আসবো, আসবো কিরণ। দাঁড়িয়ে কিরণ আসবো? দেবলিনা আমাদের বলেছে যে আসলে ওকে তুলে দিতে। না কেন তুলবো না, আমাকে বলেছে। কিরণ আসবো? কিরণ আসবো, আমরা গরমে দাঁড়িয়ে আছি। Alright, what do we have here? This is what? This is what? এটা কুক না আনকুকড? ওপরে কি এগুলো? আমেরিকান দাদার মতো গোলাপের পাপড়ি দিচ্ছিস তুই। হোয়াইট চিকেন, ভ্যানিলা আইসক্রিম কিসের জন্য বললি? গোলাপ জামুন ভ্যানিলা রাইস গোলাপ জামুন কই? হয়ে গেছে। ডাবল ব্ল্যাক হয়ে গেছে মানে বানিয়েছিস? ডাবল ব্ল্যাক দিয়েছিস? ডাবল ব্ল্যাক মানে? গোলাপ জামুন বানিয়েছিস না আনিয়েছিস? বানিয়েছিস? ভাই ভাই কি করে দেখি কোথায়? কই ভাই টেস্ট করা? তোকে তো 1.5 ঘন্টা আগে ছেড়ে গেলাম, এতক্ষণে বানালি কি করে? উ লালা, এবার এগুলোকে বল বানাবি। 5 प्लेट है आज, खा के कल से फिर कम खाएगा पक्का। এই মানডেটা লাইফে কোনোদিন আসে না। যাই হোক, আমরা একটু গুছিয়ে ফুছিয়ে নিই, তারপর ফিরছি। দেখবে না তো?
অলরাইট, উনো খেলে আমরা বোর্ড, এখন খেলছি হচ্ছে ডামশারাজ। তো গরিমাকে আমরা প্রথমে, আমি আর কিরণ একটা টিমে খেলছি, আমরা 1 পয়েন্ট পেয়ে গেছি। তো কিরণ আর আমি এক টিমে, আমরা 1 পয়েন্ট পেয়ে গেছি অলরেডি। এবার হচ্ছে ওদের টার্ন। ওকে একটা মুভি দিয়েছি, দেখা যাক বোঝাতে পারি কিনা। A A B C D E F G H H আমি দেখতে চাই ফার্স্ট ওয়ার্ডটা কি করে বোঝাবে ও। হিন্দি এটা তো কনফার্ম। আরে হাত না। দেখ, এটা হচ্ছে হলে চলছে, এটা হচ্ছে রিসেন্ট, এটা হচ্ছে মাঝামাঝি, এটা পুরোনো। ঠিক আছে? রিসেন্ট। কি করিস, সাইফে? ঠিক আছে, সারাদিন শুট করার পর বল রিসেন্ট H হিন্দি ওয়ার্ড। তোমাদের হেল্পের জন্য দেখো স্ক্রিনের উপর দিয়ে রাখলাম নামটা, এবার আরো মজা পাবে। সেকেন্ড ওয়ার্ড লাভ হার্ট। তারপরে আরেকটা ছেড়ে দে। ফার্স্ট H এইটা পেরে গেল। আমি আর ভাবছিলাম শেখ হাসিনা বোঝাই, বাট ইটস টু টাফ। শেখ হাসিনা। কে নামটা বের করলো? হাসিনা দিল দেবলি না। কোন সাবস্ক্রিপশন নিস ভাই? এমন এমন সিনেমা বলছে যেগুলো নেটফ্লিক্স হটস্টারেই নেই। বাই। আচ্ছা, তুই তো কথা বলতে পারিস, বল। হ্যাঁ পুরোনো মুভি নাকি রিসেন্ট নাকি? হ্যাঁ একটা কি করে বলবো? আরে একটা বলে তো যাই, একটা আমি জানি। তাহলে বোঝা। একটা কিরকম, মানে হাইট লম্বা লম্বা হাইট ঋত্বিক নাকি? ঋত্বিক? ও আচ্ছা আচ্ছা, ঋত্বিক যে দিয়ে। আরে এটা ওই মুভিটা। আমাকে বলো, আমাকে ধরলেই আমি বলে দিতে পারবো, আমাকে থ্রোটা দাও খালি। তোর থেকে ভালো তো দেবলি না, বুঝতে পারছি না এতক্ষণ। কি করছে বাবলু? আরে আচ্ছা অ্যাক্ট্রেসটা বল, মানে বোঝা। আরে ওটা বুঝে আমাদের আজকে বা দুদিন ধরে কি লাক চলছে, কিরণ আমাদের রান্না করে খাওয়াচ্ছে, মেহফিল জমেছে। দেখো কালকের ওই সুন্দর পরোটাটা, হোয়াইট চিকেন কিরণের, কাঁচা পেঁয়াজ, এটা ইগনোর করবো আমরা। আর কি আছে, গোলাপ জামুন আছে, সেটাও কিরণ বানিয়েছে। অ্যান্ড তারপর মশলা থামস আপ আমি বানাবো। ভাই পেটাই পাওয়াটার মতন। পুরো ওইটা জন্য তো আরো ভালো লাগছে। চলো শুরু কিয়া যায়। এরকম সুন্দর একটা মুচমুচে তেল তেলে পরোটা ছিললাম, ওফ, দিয়ে কিরণের ওই স্পেশাল হোয়াইট চিকেনের একটুখানি ব্রেস্ট পিসের চিকেন একটুখানি নেব, নিয়ে এই হোয়াইট গ্রেভিটায় এরকম করে ঠিক 3 বার ডিপ করব, করে এই হোয়াইট চিকেনটা শুধু খাওয়া যায়, রুটি দিয়ে খাওয়া যায়, পাউরুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়, ভাত খাওয়া দিয়ে খাওয়া যায়। আমি জাস্ট নোটিস করলাম চাঁদটা দেখো একবার, কিরণের ঘর থেকে দেখা যাচ্ছে, কি লাগছে। ও এটা কি কেসার? ও ভাই সুইট ডিশটাই তো মনে হচ্ছে, মানে এখানে ঘুমিয়ে পড়ি এটা খেয়ে দে। এটা খেয়ে যা ঘুমটা আসবে না, কিন্তু
কালকে সকালে বেরোতে হবে। যাই হোক, এত সুন্দর, সত্যি ভাই এত সুন্দর লাগছে না, খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থাকুক ওটা যেরকম ভাবে, বাট যাই হোক তাও খাবো। না ও আচ্ছা, অনেক দুলছি। চিয়ার্স করো সব, চিয়ার্স করো, চিয়ার্স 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 টু আই ডোন্ট নো হোয়াট। ফার্স্ট বাইট আমি খাবো। গোলাপ জামুন আর ওপরে এটা কি বানিয়েছে আমি জানি না, কি বলে একসাথে, কাইন্ড অফ বেরেস্তা। এটা কেসার তো এরকম ভালো শেফদের পাশে থাকলে কখনো রোগা হতে পারবো না। Oh yeah. খাবে না এটা বাবলু। Thank you, bro. গরিমা, আমাদের লাস্ট খাওয়া আজকে, আর কিছু খাবো না আজকের মতো। চিয়ার্স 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 এত মশলা খাওয়া যায়? চিয়ার্স চিয়ার্স। দেবু দাঁড়াটা, এই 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 এবার বল, এই দেবু দাঁড়াটা। দেবু ভাই, ও দেবু ভাই, চাও ভাই টাটা। চলো ভাই, আজকেও লেট হয়ে গেল, ভাবলাম তাড়াতাড়ি করবো, 2:05 বেরোলাম। চলো ভাই, বাড়ি এসে গেছি, অ্যান্ড আরেকটা দিন, আরেকটা সানডে শেষ হলো। অ্যান্ড তোমাদের বলছিলাম যে কি বলে, যে নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস খুব এক্সাইটিং যাবে, তো সেটার একটা চ্যাপ্টার এই সপ্তাহের মধ্যেই দেখতে হবে তোমরা। ভিডিওটা ভালো লেগে থাকলে, কোথাও যদি কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে, দেখেন ফেস বক্স সাবস্ক্রাইব বাটন পাশে দিতে বেল আইকন ওরা ক্লিক করে দিলে নোটিফাইড ইচ টাইম আপলোড ভিডিও। দেখা হচ্ছে ঠিক কালকে। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় সোনা।